নমস্কার বন্ধুরা, প্রতিধ্বনি টেলিপয়েন্ট অ্যান্ড ইলেকট্রনিক্সের ফাউন্ডার সুজন কর্মকার বলছি। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের দেখাবো ওয়ার্লপুল 207 লিটারের একটা ফ্রিজ। তো ওয়ার্লপুল কোম্পানির 207 লিটারের একটা রেফ্রিজারেটর। এই ফ্রিজটার টোটাল কি আপনারা ফেসিলিটি পাবেন সেই সম্পর্কে আসুন একটা রিভিউ দেওয়া যাক। প্রথম, ফ্রিজটাতে 5 স্টার রেটিং আছে। সব থেকে বড় কথা, যার জন্য কারেন্ট খুবই কম পড়বে এবং সেটা মাত্র 1 বছরে 134 ইউনিট কারেন্ট পড়বে বলে ওয়ার্লপুল কোম্পানি দাবি করছে। এবং যথারীতি আগে বললাম 207 লিটারের এর ক্যাপাসিটি আছে এবং এর মধ্যে টেকনোলজি আছে, ইনভার্টার টেকনোলজি আছে। কারেন্ট চলে যাওয়ার পরেও ফ্রিজটাতে অনেকক্ষণ ঠান্ডা থাকবে এবং টোটাল ফ্রিজটা 1 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে এবং 10 ইয়ার্স আপনার কম্প্রেসার ওয়ারেন্টি থাকছে। আসুন ভিতরটা একটু দেখে নিই, ভিতরে কি সিস্টেম আছে। টোটাল হচ্ছে এইটা ডিপ ফ্রিজ, আপনারা নিশ্চয়ই সবাই জানেন। এবং 1 2 3 4 চারটে আপনারা ট্রে থাকছে বিভিন্ন জিনিস রাখার জন্য এবং সবজি রাখার জন্য। নিচে তো আছেই জানেন। যেটা আমি আপনাদেরকে আজকে বলবো সেটা হলো ডিপ ফ্রিজের মধ্যে আমরা অনেকে আপনার ছুরি বা এই ধারালো জিনিস দিয়ে এগুলো মানে যে বরফগুলো জমে যায় সেগুলো আমরা তোলার চেষ্টা করি। এটা একদমই করা যাবে না। কেন কি, এই যে আপনারা দেখছেন এর মধ্যে দিয়ে টোটাল কুলিং সিস্টেমটা এর মধ্যে দিয়ে কাজ করে, যার ফলে আপনারা এইটা যখন পরিষ্কার করবেন তখন এই যে সিস্টেমটা কোম্পানি দিয়েছে না, এই যে কুলিং কন্ট্রোল, এইটাকে আপনারা এই লো করে এর মধ্যে যে বরফটা জমে থাকবে সেটাকে জলে পরিণত করতে সাহায্য করবেন। এইভাবেই আপনারা করবেন, মানে এর আর অন্য কোনো সিস্টেমে এটা করবেন না। করতে গেলে এই পাইপগুলো ক্ষতি হতে পারে। এছাড়া ডিম রাখার জন্য যে ট্রে থাকবে, তাছাড়া একটা লকিং সিস্টেম দেওয়া হয়েছে, এটা লকিং সিস্টেম আছে। বন্ধুরা, ফ্রিজটা আমরা অনেকেই দেয়ালের সঙ্গে না পুরো চেপে রাখি। আমরা চেষ্টা করবো দেয়ালের সঙ্গে না চেপে রেখে দেয়াল থেকে একটু ডিস্টেন্স রাখা। কেন কি, এই যে জালিগুলো থাকে এগুলো খুব শৌখিন, এগুলো দেয়ালের সঙ্গে আঘাত লেগে কোনো ক্ষয়প্রাপ্ত হয়ে গেলে আপনার কুলিং সিস্টেমে তার প্রভাব পড়বে। এবং যথারীতি জানেন এইটার মধ্যে জল জমে, কিছুদিন অন্তর অন্তর এই জলগুলোকে পরিষ্কার করতে হয়। অনেক ফ্রিজের মতো এই ফ্রিজটাতেও ইনভার্টার সিস্টেম দেওয়া আছে। কারেন্ট চলে যাওয়ার পরেও কোম্পানি দাবি করছে 8 থেকে 9 ঘন্টা প্রায় ঠান্ডা থাকবে। 19 থেকে 20,000 টাকা রেঞ্জের মধ্যে যারা সিঙ্গেল ডোর বাড়িতে ইউজ করার জন্য ফ্রিজ খুঁজছেন তাদের জন্য এই ফ্রিজটা একদম ঠিকঠাক ফ্রিজ হবে। চলেছি গোদরেজ কোম্পানির একটা 180 লিটারের একটা ফ্রিজটার সম্পর্কে ফুল রিভিউ নেব। তার আগে একটা কথা আপনাদের জানাতে চাই, যারা 16 থেকে 17,000 টাকা রেঞ্জের মধ্যে ফ্রিজ খুঁজছেন এবং বাড়িতে 3 জন 4 জন 5 জন বা 6 জন মেম্বার আছে, তাদের জন্য এই ফ্রিজটা একদম ঠিকঠাক ফ্রিজ হবে। তো আসুন দেখে নিই ফ্রিজটার মধ্যে কি ফেসিলিটি আপনারা পাবেন। প্রথম হচ্ছে, ফ্রিজটার মধ্যে 5 স্টার রেটিং আছে। 5 স্টার রেটিং দেখতেই পাচ্ছেন এবং কোম্পানি দাবি করছে টোটাল 131 ইউনিট কারেন্ট সারা বছরে পড়বে এই ফ্রিজটা চালালে। এবং ফ্রিজের 1 ইয়ার্স ওয়ারেন্টি আছে পুরোটার উপরে এবং 10 ইয়ার্স কম্প্রেসার যেটা ওয়ারেন্টি থাকে সেটাও দেওয়া আছে এই ফ্রিজের মধ্যে। এবং দেখে নিই আজকে যে ভিতরটা খুবই সুন্দর। একটা দুটো তিনটে ট্রের মোটামুটি ফেসিলিটি পাবেন। আর এর মধ্যে আপনারা সবজি টবজি তো রাখতে পারবেন। 2 লিটারের জলের জায়গা রাখার জন্য এটা আছে এবং লকিং সিস্টেমটা এই ফ্রিজে উপরে দেওয়া আছে, এখান থেকে লক করা যাবে। আর এখান থেকে আপনারা ডিপ ফ্রিজের যে কন্ট্রোল করার এখান থেকে করতে পারবেন, কম বেশি। ডিপ ফ্রোজ সিস্টেম যেটা দেওয়া আছে ফ্রিজে, মানে বরফটাকে জলে পরিণত করার যে সিস্টেমটা, সেটা আপনারা
তো জানেন, করবেন সেইভাবে। সিস্টেমটা এখানে দেওয়া আছে। এবং তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার পরের একটি নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।